আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? দেখতেছেন যে রাজহাঁস এটা দাঁড়ায় রয়েছে কারণ এটা প্রতিদিন ঘর থেকে বের হয়ে তাড়াতাড়ি আসবে আর সেখানে দাঁড়ায় থাকবো। যতক্ষণ পর্যন্ত এর একটু আদর না করবো সে এখানে দাঁড়িয়ে থাকবো। এই দেখতেছেন যখন আদর করলেই আস্তে বসে যাব, যতক্ষণ পর্যন্ত আদর করবো সে বসে থাকবো। আদর শেষ সে আস্তে দাঁড়ায় আস্তে করে চলে যাবো, যাই গোসল করবো, গোসল করে যদি দেখে যে আমি বসে রয়েছি পর আবার ঘুরে আসবো। এই জন্য বলি, যদি ভালোবাসতে হয় তাহলে পশু পাখি এগুলোকে বেশি বেশি করে ভালোবাসেন, ইনশাল্লাহ তারা তো আপনার ভালোবাসার প্রতিদান দিয়ে দিবে। কিন্তু মানুষের বেলায় এটা না হলেও কিন্তু পশু পাখির বেলায় এটা ইনশাল্লাহ এটা তারা তাদের দিক থেকে তারা পরিপূর্ণভাবে চেষ্টা করে একজন মানুষকে পরিপূর্ণভাবে ভালোবাসার।